আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি মাঘ কেক বানিয়ে দেখাবো। আমাকে একজন রিকোয়েস্ট করেছে কমেন্ট বক্সে, একবার না তাও দুইবার, যাতে আমি মাঘ কেক বানিয়ে দেখাই। চকলেট মাঘ কেক, আই গেস। তো আজকে আমি সেটাই বানিয়ে দেখানোর চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। মাঘ কেক বানানো আসলে অনেক সোজা, একদম অল্প সময়ে আর অল্প কিছু ইনগ্রেডিয়েন্টস দিলেই মাঘ কেক রেডি। আর সময় তো কম লাগেই। মাঘ কেকের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মাঘ। এরকম একটা মাগ দরকার। এরপর যা দরকার আমি দেখাচ্ছি। এই মাগের মধ্যেই আমি স্ট্রেনারে 2 টেবিল চামচের মতো ময়দা নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যেই বেকিং পাউডার 1/2 টিস্পুন, ভ্যানিলা সুগার 1/2 টিস্পুন। তারপর এখানে 1 টেবিল চামচের মতো কোকো পাউডার মিক্স করব। তারপর এই মিশ্রণটাকে ভালো মতো স্ট্রেন করে নেব, আর যাতে কোনো লাম্পস না থাকে। আর স্ট্রেনের মধ্যে কোনো লাম্পস থাকলে সেটা ফেলে দিতে হবে। ও, একটা জিনিস মেশাতে ভুলে গেছি, বেকিং সোডা। বেকিং সোডা অবশ্যই দিতে হবে। তো আমি এখানে 1/2 চা চামচের মতো বেকিং সোডা নিচ্ছি। আমি না সব সময় দেখা যায় যে কিছু না কিছু ভুলে যাই। তো যাই হোক, এখন চিনি দিব 1 টেবিল চামচ। কেউ যদি মিষ্টি বেশি পছন্দ করে তাহলে তার ইচ্ছা মতো বাড়িয়ে নিতে পারে, কোনো সমস্যা নেই। তারপর সামান্য একটু নেড়েচেড়ে এই মিশ্রণের মধ্যে মেল্টেড বাটার 2 টেবিল চামচের মতো দিচ্ছি। তারপরে এনি কাইন্ড অফ মিল্ক মেশাতে হবে। তা আমি এখানে রেগুলার মিল্ক নিয়েছি, 3 টেবিল চামচের মতো নিচ্ছি। তারপরে এই মিশ্রণটাকে খুব ভালো মতো মেশাতে হবে যতক্ষণ পর্যন্ত না একটা পারফেক্ট ব্যাটার হয়। লক্ষ্য রাখতে হবে ভেতরে যাতে কোনো রকমের কোনো লাম্পস না থাকে। তো ফাইনালি এই হচ্ছে আমার ব্যাটারের অবস্থা। তো কনসিস্টেন্সিটা এমন হয়েছে। তো এখন আমি এর মধ্যে কিছু চকলেট চিপস দিব, যাতে এই কেকের টেস্টটা আরও বেশি রিচ হয়। তারপরে বেশি না, অল্প কিছু দিচ্ছি। তো জাস্ট উপরে দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে তারপরে এই মাগটাকে মাইক্রোওয়েভে দিয়ে দিব 2 মিনিটের জন্য। ও নো, আমার মাইক্রোওয়েভে আগের থেকে 18 সেকেন্ডের মতো টাইম সেট করা ছিল। তো টোটাল আমার হয়েছে 2 মিনিট 18 সেকেন্ড। তো কোনো সমস্যা নেই, 2 মিনিটের বেশি হলেও কেকের কোনো কিছু হবে না। ওকে, কেক হয়ে গেছে। তো এখন আমি একটা স্টিক দিয়ে চেক করে নিচ্ছি যে ভিতরটা পারফেক্টলি ডান হয়েছে নাকি। তো হয়ে গেছে। তো এই হচ্ছে আমার কেকের অবস্থা। তো একটু সৌন্দর্যের জন্য উপরে আমি কালার্ড সুগার বল স্প্রিঙ্কেল দিয়ে দিচ্ছি যাতে দেখতে পারফেক্ট হয়। ফাইনালি এই হচ্ছে আমার মাগ কেকের অবস্থা। পুষ্পসী, আসো, কেক খাবে তুমি? আচ্ছা আসো। ওকে, এখন আমি কেকটা কাটবো। তো কেটে আমি দেখাচ্ছি ভিতরে কেমন হয়েছে। সো সফট, ময়েস্ট, অনেক ময়েস্ট আর পারফেক্ট Mommy, সফট। I'll try it. আর
টেন্ডার। ওকে, এদিকে আসো। কেমন হয়েছে? These are delicious. ডেলিশিয়াস? হ্যাঁ। ও লালা, ওকে, থ্যাংক ইউ। আমি একটু দেখি কেমন হয়েছে, কারণ পুষ্পসী তো বললো যে ভালো হয়েছে, তা আমি এখন একটু দেখি। বিসমিল্লাহ। আসলেই গন্ধটা অনেক সুন্দর, একদম চকলেট। আসলে কেকটা মজা হয়েছে, টেম্পটিং, মানে স্টপ করা যায় না। তো যাই হোক, আমি এটা খাবো না, পুষ্পুষি খাবে। তো এই ছিল আজকে আমার ভিডিও। হোপ করি যে রিকোয়েস্ট করেছে তার কাজে আসবে এবং ভালো লাগবে। এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। টিল দেন, স্টে সেফ, মাচ লাভ, টেক কেয়ার।